হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পালং শাক দিয়ে আলু ভাজির রেসিপি। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। পালং শাক ও আলু ভালোমতো ধুয়ে একটি প্যানে অথবা কড়াইয়ে একত্রে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটি খেতে যেমন সুস্বাদু তেমন কোনো ঝামেলা ছাড়াই খুব দ্রুত তৈরি করা যায়। এতে একটি পেঁয়াজ, 2-3টি মরিচ ও সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে দিতে হবে। এরপর আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এতে ধনিয়া গুঁড়ো দিয়ে দিতে পারেন। এরপর এতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। সব উপকরণ একত্রে হাতে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হালকা আঁচে চুলায় বসিয়ে দিতে হবে। এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে পানি অ্যাভয়েড করতে পারেন, কারণ শাক এবং আলু থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। এরপর হালকা আঁচে ঢাকনা দিয়ে দিতে হবে। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে শাক এবং আলু ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। এতে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিতে পারেন। পানি শুকিয়ে গেলে গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার এই পালং শাক আলু ভাজি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার এই পালং শাক আলু ভাজি। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।